আজকে আমি আপনাদেরকে মিষ্টি নিয়ে একটি গল্প শোনাবো। এটি হলো পরী ছানার বায়না। এক সময় সুন্দর বনানীতে ছিল একটি ছোট পরী। নাম ছিল পুচি। পুচি ছিল খুব মিষ্টি আর কৌতূহলী। সে ছোটবেলা থেকে মায়ের কাছে থেকে অনেক কিছু শিখত। কিন্তু একটি ব্যাপার ছিল, সে কখনোই সন্তুষ্ট থাকতে পারত না। বিশেষ করে তার খাবারের কথা আসতো, তখন তার একদমই শান্তি থাকতো না। একদিন পুচির মা তাকে বলল, মা, আমি আজকে কি খাবো? আমি কি ফুলের মধু খাবো নাকি নদীর পানি খাবো? মা পরী হাসি দিয়ে বলল, পুচি, তুই তো ছোট পরী, তোর খাবারের জন্য ভালো কিছু তো আমি সবসময় তৈরি করি। ফুলের মধু তুই খেতে পারবি, আর নদীর পানি তো সব পরীর ছানারাই খায় না। পুচি বলল, কিন্তু মা, আমি কি একটু বেশি কিছু খেতে পারি, যেমন গাছের ডাল থেকে কিছু ফল বা হাওয়া ভাসমান রূপালী মাছ? মা পরী একটু থেমে গিয়ে বললেন, পুচি, তুই যদি সব কিছু চাইতে থাকবি তবে কখনো শান্তি পাবি না। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী পরীছানাদের খেতে হয় মিষ্টি ফুলের মধু আর প্রকৃতির দান। তবে পুচি হার ছাড়ল না। সে আবার বায়না শুরু করলো, মা, আমি আজকে শুধু ফুলের মধু চাইবো না, আমি এমন কিছু চাইবো যা সবাই জানবে। মা পরী একটু হাসলেন, তারপর তাকে এক সুন্দর গল্প শোনাতে শুরু করলেন। তুমি জানো, এক সময় এক পরীছানা ছিল যার নাম ছিল ঝিলিক। ঝিলিকও ছিল তোমার মতোই খেতে চাওয়া একটি ছোট পরীর ছানা। কিন্তু একদিন সে বুঝলো, প্রাকৃতিকের কাছে আমাদের যে কিছু থাকে সেটাই সবচেয়ে ভালো, কারণ যে খাবার আমরা প্রকৃতির কাছ থেকে পাই সেটাই আমাদের শক্তি দেয়, শান্তি দেয়। পুচি শুনে একটু থেমে গেল। এরপর সে বলল, ঠিক আছে মা, আমি শুধু ফুলের মধু আর পিঁপড়ের খাবার খেতে চাই। আমি জানি এটাই আমার জন্য সেরা। মা পরী তাকে আদর করে বললেন, বালক, তুই যদি প্রাকৃতিক নিয়ম বুঝে গ্রহণ করতে শিখিস, তাহলেই প্রাকৃতিক সব ভালো দান তোর জন্য আসবে। সেদিন থেকে পুচি আর কখনো বায়না করেনি। সে জানতো প্রকৃতির দেওয়া খাবারে সব রয়েছে, শক্তি, শান্তি আর ভালোবাসা। এই পরীছানাটি মিষ্টি খেতে খুবই পছন্দ করত। সে বিভিন্ন রকমের, যেমন কেক, বেকারি আইটেম সে খুবই পছন্দ করত খেতে। সে মানুষের রাজ্যে ঘুরে ঘুরে নানা রকম এরকম আকর্ষণীয় খাবার দেখত আর খেতে চাইতো। কিন্তু তার মা তাকে এই গল্পটি বোঝানোর পরে সে বুঝতে পারল, সকল খাবার আসলে সকলের জন্য নয়। কিন্তু মিষ্টি খাবার কিন্তু সকলেরই আনন্দ ছড়িয়ে দেয়। মিষ্টি খাবারের মধ্যে রয়েছে একটি আনন্দ আর অন্যরকম ভালো লাগা।